श्री श्री वासुदेव जी स्नान यात्रा। যাত্রা ব্রাহ্মণেরা একত্র হইল সবে স্নানের কারণ, গিয়া পুকুরের ঘাটে বাসুদেবের ক্ষেতটে করে জল কেলি সংকীর্তন। ঝাঁজ শঙ্খ ঘণ্টা ধ্বনি কুলবতীর উলুধ্বনি সুগন্ধি কুসুম ফেলা ফেলি, বাসুদেবে লয়ে কোলে নামি পুষ্করিণী জলে সব মেলি করে জল কেলি। বাসুদেব ছিল কোলে কোল হইতে নামি জলে, ছল করি লুকাইয়া রয় সে বিপ্র জলে নামিয়া বাসুদেবে হারাইয়া আর নাহি অন্য শিয়া পায়। বিপ্র বলে কিবা হলো বাসুদেব কোথা গেল, ডুব দিল না পাই খুঁজিয়া। সব দিজ তাহা শুনি জলে ডুবয়ে অমনি, খুঁজিতেছে ডুবিয়া ডুবিয়া। যত ছিল প্রেমানন্দ সব হইল নিরানন্দ, জলে হারাইয়া বাসুদেবে। কেহ বলে হায় হায় কোথা বাসুদেব রায়, কেহ কাঁদে হাহাকার রবে। কূলে তার বক্ষ দেশ, মধ্যে তার গল দেশ, পুকুরের বাড়ি পরিমাণে পুকুরের অল্প জলে বাসুদেব লুকাইলে কি হইল কোথায় অন্তর্ধান। গ্রামের ব্রাহ্মণ মাত্র সকলে হয়ে একত্র, বাসুদেবে অন্বেষণ করে। হয়ে এল সন্ধ্যাকাল ডুবাইয়া চক্ষু লাল, হাহাকার করে উচ্চে স্বরে কেহ বলে অমঙ্গল কেহ বলে হরি বল কেহ বলে রামকান্থে কও। তার বাসুদেব এনে জোর করে রাখো কেনে, সে কারণ অপরাধী হও। যেদিনে ফিরিয়া দিল হইত না মঙ্গল, তার বাসুদেব তারে দিলে। মোদের থাকিলে ভক্তি কেন বাসুদেব মূর্তি, ছল করি ডুব মারে জলে। দ্বিজগণে সকাতর জাগরণে নিশি ভোর, রামকান্তে সংবাদ জানায় স্নান করাবার তারে, বাসুদেব লয়ে নিরে আড়ালেম বাসুদেব রায়। রামকান্থ ধীরে ধীরে গিয়া পুকুরের তীরে, অতপর জলে নামিলেন। জল মধ্যে দণ্ডাইয়া বাসুদেবের লাগিয়া, পদ দিয়া তল্লাশ করেন। ব্রাহ্মণেরা বলে রাগি দুরাচারের বৈরাগী, পা দিয়া তালাশে বাসুদেবে। মনি ঋষি করে ধ্যান, ব্রহ্মা করে ব্রহ্ম জ্ঞান, কমলা যাহার পদ সেবে। বাসুদেব কক্ষ মধ্যে রামকান্ত বাম পদে, ঠেলে ফেলে পুকুরের পার হাতে ধরি লয়ে কোলে। বাসুদেব ডেকে বলে হারে বাসু কি মন তোমার, ব্রাহ্মণের বাড়ি রহিবা কিংবা মম সঙ্গে যাইবা, হাস্য মুখে কহ তো আমায়।
বাসুদেব হাস্য করে দ্বিজগণ সবে হেরে হাসি লুকায় বিদ্যুতের ন্যায় রামকান্ত কৌতূহলে দ্বিজগণে ডেকে বলে বাসুদেব আমার দেবলা না রহিবে দ্বিজালয়ে মোর সঙ্গে যেতে চায় আমারও যে হইতে চাইছে না ব্রাহ্মণেরা ছিল ঋষি দেবলা মুখেতে হাসি দেখে আর নাহি সেরে বলে ওরে রামকান্ত তোর ভক্তি একান্ত তোর বাসু তুই নিয়া রাখ বাসুদেব রামকান্ত মহিমার নাহি অন্ত লীলামৃত মাধুর্যের সার পাগল চন্দ্র আদেশে হরিচাঁদ কৃপাল সে কহে কবিরাই সরকার।